রবীন্দ্রনাথ ঠাকুরের পরেই আমাদের এই রায় বংশ, এটা সবাই এক বাক্যে স্বীকার করবে। একথা বিজয়া রায়কে বলেছিলেন সত্যজিৎ রায়ের মা সুপ্রভা রায়। ন্যায্য ও সঙ্গত কারণে এই গরিমা উক্তি ভাবলেও বুঝি রোমাঞ্চ হয়। উনিশ শতক জুড়েই ঠাকুরবাড়ির উজ্জ্বল জ্যোতিষ্করা অবদান রাখছেন সংস্কৃতির নানা ক্ষেত্রে। আর ঠিক তার কিছু পরে আরও একটি পরিবার মনোযোগ দিচ্ছে সংস্কৃতির কারিগরি দিকটির প্রতি। বহুমুখী প্রতিভার অধিকারী উপেন্দ্র কিশোর রায়চৌধুরী প্রতিষ্ঠা করছেন ইউ রায় অ্যান্ড সন্স। পরে সেখানে যোগ দিচ্ছেন তার বিরল প্রতিভাধর পুত্র সুকুমার রায়। সেই ইউ রায় অ্যান্ড সন্স থেকেই প্রকাশিত হচ্ছে টুনটুনির বই, সন্দেশ কিংবা আবোল তাবোল। একটি পরিবার থেকে একই সঙ্গে লিখন ভাবনা এবং লিখন কারিগরির এমন অসামান্য দ্বৈত সত্তার প্রকাশ আর দ্বিতীয় দেখা গেছে কিনা সন্দেহ। I was born in a place called Garpar Road, in a printing press actually. In fact, it was a huge building which housed the printing and block making department which my grandfather had started. It's called U. Ryan Sons. I was born there in 1921, and he was quite close to the Tagore family because they had the same kind of activity. In fact, the Tagores brought out one of the first children's magazines long before Sandesh. And he was writing for that also. And he was a friend of Abanindranath, who was a painter, because they have this common interest there. And Rabindranath, who was about the same age as my grandfather, they were very close to each other, particularly because of my grandfather would often go to Tagore's house in Jorashanko in Calcutta to play the violin during the Magh festival of the Brahmos. They have the Maghotsava, it's called, and he was needed to play the violin along with the chorus and the solos, so he was very close to them. But around 1912-13 he felt that he had to bring out his own magazine. By that time the printing press was well established, and you can see from the first year or two of Sandesh that the quality of printing was extraordinarily high. But soon after that my grandfather died and my father took over. But he was also a very extraordinary writer and illustrator. He was not as professional as my grandfather as an illustrator, but he had certain unique qualities, like the drawings that he did for his nonsense rhymes or the funny stories that he wrote. He had an absolutely unique style of doing comic illustrations, which nobody else has revealed in India. মাত্র আড়াই বছর বয়সে বাবাকে হারানো, তাই মায়ের একক স্নেহ শাসনে বেড়ে ওঠা সত্যজিৎ রায়ের, তার শিক্ষাবোধ, মানসিক গঠন কিংবা শিল্পী ভাবনা সবের পিছনেই ছিল সুপ্রভা রায়ের অপরিসীম প্রভাব। মায়ের অনুরোধেই খানিক অনিচ্ছা সত্ত্বেই কলকাতার নাগরিক জীবন ছেড়ে বিশ্বভারতীর কলাভবনের ছাত্র হয়েছিলেন তিনি। সেখান থেকে মাকে লেখা নানা চিঠি পড়লেই বোঝা যায়
মায়ের সঙ্গে কতখানি নিবিড় বন্ধন ছিল তার। She was a very hard worker. She used to do embroidery, remodeling, drawing, and sewing, and leather work also she learned at one time. She used to keep herself busy, and the afternoons were always, I would be watching her working, doing this and that and all kinds of things. And I did a lot of sketching also at that time. I was studying at home. My mother taught me whatever I had to learn. I was very close to my mother, this much I can remember. She taught me history, geography, arithmetic, and English and Bengali in the early days. She was very particular that I should be sent to a good school and eventually to a good college. So I had the best of education. She herself took a job later in a widow's home. But in the second part, the fact of Opu's adolescence and mother being a widow, mother and son relationship, that can have autobiographical elements in it, certainly, because I was in a similar situation. Did you identify with Opu? I suppose one does, one has to, particularly when you deal with a character through three films, and right from his childhood to adulthood, and you do identify, otherwise there's no getting under the skin of the character. শান্তিনিকেতনের আশ্রম পরিবেশ তার ব্যক্তিগত পছন্দের ছিল না কখনোই, কিন্তু সেই ১৯৪০ সালের শান্তিনিকেতন পূর্ণ মাত্রায় সেখানে বিরাজ করছেন রবীন্দ্রনাথ ঠাকুর, হেঁটে চলে বেড়াচ্ছেন নন্দলাল বসু, খেয়ালি অবনীন্দ্রনাথ ঠাকুর, অন্তর্দৃষ্টির বিনোদ বিহারী মুখোপাধ্যায়, তাঁদের মধ্যে এসে পড়েছেন সদ্য যুবা সত্যজিৎ রায়। এখানেই প্রাচ্যের চিত্রকলার অপরিচিত জগতের মুগ্ধ সন্ধান, এমনকি তার নির্দেশক সত্তারও প্রথম প্রকাশ এই শান্তিনিকেতনে। সুকুমার রায়ের হজবরল অবলম্বনে একটি নাটকের আয়োজন করেছিলেন আশ্রমের শিক্ষার্থীরা। নন্দলালকে শ্রদ্ধা করতেন, নন্দলালের কাছ থেকে এমন কিছু ইঙ্গিত কয়েকটা পেয়েছিলেন যেগুলোর উল্লেখনীয় লেখায় করেছেন, এবং সেটা বিশেষ করে পুরনো শান্তিনিকেতনী চিত্রকলার বাইরে নন্দলাল এক ধরনের খুব চাক্ষুষ শারীরিক বাস্তবতার দিকে দৃষ্টি ফেরাচ্ছিলেন, সেইটি ওকে টেনেছিল, কারণ তার সঙ্গে সিনেমারও একটা যোগ ছিল। কিন্তু রবীন্দ্রনাথ অন্য ব্যাপার। রবীন্দ্রনাথ উনি বারবার পড়েছেন, নানাভাবে পড়েছেন, রবীন্দ্রসঙ্গীত ওর কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে ওর অসাধারণ প্রবন্ধ আছে, এবং অমল ভট্টাচার্য স্মারক বক্তৃতায় আর চারুলতা সম্পর্কে অশোক রুদ্রের সঙ্গে তর্কে, দুক্ষেত্রেই রবীন্দ্রনাথের লেখা কি গভীরভাবে কি বিশ্লেষণের আত্মীতে উনি পড়েছেন তার প্রমাণ রয়ে গেছে। I had some reservations about Indian art, Indian the wishy-washy kind of rather sentimental stuff which used to come out in Ramananda Chatterjee's magazine, Modern Review and Prabhasi at that time. Every month there was a color reproductions and I didn't very much care for those. But I found eventually, after joining Shantiniketan, that Indian art could also be very strong and virile, and it's not all sentimental sort of Victorian kind of stuff. But I studied painting in Shantiniketan, but never meant to become a painter. I needed the background of Indian classical arts, perhaps to be able to use it in commercial art later. So I got to know about Eastern art, Chinese, Japanese, our own schools, and also Western art. I mean, starting from early Egyptian or cave painting, rock paintings too, down to post-impressionist or even the later one. 1943 সালে শান্তিনিকেতনের পাঠ অর্ধসমাপ্ত রেখেই সত্যজিৎ রায় চলে আসেন কলকাতায়। বিজ্ঞাপন সংস্থা
ডিজে কিমার অ্যান্ড কোম্পানিতে জুনিয়র ভিজুয়ালাইজারের পদ। প্যালিও ড্রেন, সেন্ট্রাল টি বোর্ড, জেমস কার্লটন লিমিটেড, জবা কুসুম হেয়ার অয়েলের জন্য তার আঁকা বিজ্ঞাপনগুলি দেখলেই বোঝা যাবে ছবির খুঁটিনাটি বিষয়ের প্রতি কতখানি যত্নশীল ছিলেন তিনি। It so happened that there was somebody who knew the assistant manager of DJ Kimmel, who was a Bengali chap. And it turned out that we had known that family for... I knew his brother, sister, my wife knew the family very well. And so this old chap took me to Mr. DK Gupta, who eventually founded Signet Press. And I was just an apprentice, actually, a junior visualizer. I was getting 65 rupees a month. 15 rupees DNS allowance. I was learning visualizing and typography and layouts and I was doing, there was a lot of illustration in those days, not like now where you have mostly photographs. Illustrators were actually needed in those days. There was a lot of hand-drawn illustration, not photography, not models so much. Not very few in those days, actually. And also a lot of typographical work done by hand. Also, yes indeed, because we didn't have a very wide range of types in those days. So that I was doing, and I think one series which came later, it was a series for Paludrin, enormous ads, just an illustration of various classes of people in Calcutta, lower middle class, even Englishmen. I think there was a part of six, there was a series of six ads showing in great detail the interior of the houses. The idea was take a Paludrin every Sunday morning. So somebody was taking a Paludrin or distributing a Paludrin. There were children around. So that's very filmic, very, very filmic. বিজ্ঞাপন সংস্থার নির্দেশেই 1950 সালের এপ্রিল মাসে সস্ত্রীক লন্ডনের উদ্দেশ্যে রওনা হলেন এবং এই সফরেই ঘটে গেল দুটি ঘটনা, তার চলচ্চিত্র নির্মাণের বীজ বপন। ছ মাসের লন্ডন নিবাসের প্রথম দিকেই দেখে ফেললেন ইতালীয় চলচ্চিত্রকার ভিত্তোরিও দে সিকার নব্য বাস্তববাদী ছবি বাইসাইকেল থিভস। যুদ্ধবিধ্বস্ত একটা দেশের শ্রমজীবী শ্রেণীর মানুষের গল্প, পর্যাপ্ত পুঁজি ছাড়াই বাস্তব চিত্র স্ফুটন, সে দৃশ্য মুগ্ধ হয়ে দেখছেন স্বপ্নালু সত্যজিৎ। ছবি তৈরির সেই তাড়নাই বুঝি শিলমোহর পেল ভারতগামী জাহাজে বসে আম আঁটির ভেপুর অলঙ্করণ করার সময়। চারিদিকের বিস্তৃত নীল জলরাশির দৃশ্যপট ছাপিয়ে তার মানুষ চক্ষে ভেসে উঠল আম কাঁঠালের সবুজ নিশ্চিন্দিপুর। সত্যজিৎ রায়ের উপর একটা ডকুমেন্টারি করার সুবাদে আমার সৌভাগ্য হয়েছিল ওনার স্ক্রিপ্ট বুক বা বিখ্যাত কেরোর খাতাগুলো দেখার। আসলে ওর খেরোর খাতা, যেগুলো মানে আমার মনে হয় যে শুধুমাত্র স্ক্রিপ্ট নয়, একটা ওয়ার্ক স্টেশনের মতো, উনি যে চিত্রনাট্য লিখতেন সেটা কিন্তু ঠিক স্টোরি বোর্ড নয়, ওটা হচ্ছে ওনার গল্পের যে অংশ, যে ন্যারেটিভ, তার শর্ট ওয়াইজ একটা স্ক্রিপ্ট উনি লিখতেন এবং তার সঙ্গে স্কেচ করা থাকতো, ফ্রেমগুলো স্কেচ করা থাকতো বা অ্যাক্সিসগুলো বোঝানোর জন্য উনি কতগুলো স্কেচ করতেন। আসলে সত্যজিৎ রায় নিজে খুব ভালো ইলাস্ট্রেটর ছিলেন, ফলে উনি খুব সুন্দর করে ভিজুয়ালাইজ করতে পারতেন, মানে ভিজুয়ালাইজ করতেন যেভাবে শর্টগুলো হবে বা পুরো সিকোয়েন্স হবে সেইভাবে উনি সাজিয়ে রাখতেন। এবং সেটা আমার মনে হয় যে একদিক থেকে
ছবির ছন্দ তৈরি করতে সাহায্য করে এবং সেটা ওনার সিকোয়েন্সগুলো দেখলে বোঝা যায় খুব মিউজিক্যাল সিকোয়েন্সগুলো ইন এ ওয়ে, মানে মিউজিকের স্ট্রাকচারের মতো, যেন একেবারে একটা যদি সা দিয়ে শুরু হয় আবার একটা টনিকে সাতে ফিরে আসে। এটা উনি খুব ছন্দবদ্ধভাবে স্ক্রিপ্ট লিখতেন এবং সেটা সবসময় যে ফলো করতেন তাও নয়, ইম্প্রোভাইজ করতেন, কিন্তু বেসিক ভিজুয়ালাইজেশনটা ওনার থাকত। একটা একজন ভিজুয়ালাইজারের চোখ, একজন ইলাস্ট্রেটারের চোখ উনি এঁকে রাখতেন। ছবি করতে শুরু করলেন, ধরো অপু ট্রিলজি, ধরো ওই সময় প্রথম লেখকার যে ছবিগুলো, একদম প্রথম পাঁচ ছটা ছবি যদি দেখেন, পথের পাঁচালী, অপরাজিত, পরশ পাথর, জলসাঘর, অপু সংসার, দেবী, এই গোটা ছয়েক ছবিটা প্রথমে যদি দেখেন, দেখবেন যে এতে ঠিক পরিষ্কার করে একেবারে ধরে দেখিয়ে দেওয়া সম্ভব না কোনটা সোভিয়েত চলচ্চিত্র থেকে এসছে বা কোনটা হলিউড আমেরিকান ছবি থেকে এসছে, কিন্তু বরঞ্চ ইটালিয়ান নিউরিয়ালিস্ট সিনেমা, সেটা অনেকেই বলেছেন, নতুন কথা কিছু নয়, তার একটা পরিষ্কার অভিঘাত প্রভাব, সেটা অন্তত অপু ট্রিলজিতে তো খুব পরিষ্কার আছে, কিন্তু হলিউড ওর কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। So whatever John Ford films that I could get to see, and then even later, early 40s, late 30s, the Hollywood comedies and the Hollywood thrillers and very hard-edged films like the Billy Wilder films of the early 40s, Double Indemnity and Lost Weekend, and comedies like Major and the Minor, Leo Macari's comedies like with Cary Grant and Irene Dunne, which were very, very fine. I have re-seen them on television and they are still marvelous. And the Frank Capra films of the 30s like It Happened One Night and Mr. Smith Goes to Washington and all the others. So they were very, very well-crafted films. So my education really is based on these extremely well-written, well-directed, well-shot, well-acted films of the 30s and 40s. লন্ডন সফরের কিছু আগেই অবশ্য ছবির নির্মাণ পদ্ধতির সঙ্গে তার প্রত্যক্ষ পরিচয় ঘটে গিয়েছে। জাঁ রেনোয়ার দ্য রিভার ছবির সঙ্গে তার জড়িয়ে পড়া, কিংবা 1947 সালে ক্যালকাটা ফিল্ম সোসাইটির প্রতিষ্ঠা। I got to know American films by made by French directors who had gone left France and settled in Hollywood, like Duvivier, Renoir himself, and a few others, and the Germans like Fritz Lang and others who were making American films but making them in a very German sort of way. And same goes for the French films. For instance, Renoir's first film that I saw was The Southerner. It's an American story, acted by Americans, but looking completely different from the American films. It was more French than, I mean, one could certainly recognize a completely new approach, narrative approach, a new style of filmmaking from looking at this American film made by a French director. So when Renoir came here, I was familiar with his French American films, like The Southerner and the various other things that he made, Diary of a Chambermaid, This Land Is Mine. But I didn't know his French films yet. Come here, Zuni. Johnny. সত্যজিৎ বাবু যখন পথে পাঁচালি শুরু করেন, তখন ওর বিভিন্ন লেখা পড়েও যেটা মনে হয়, ওর সঙ্গে আমার একাধিক সাক্ষাৎকারে ব্যক্তিগত আলোচনার মধ্য দিয়েও যেটা বেরিয়ে আসে, যে একটা সময় একেবারে শুরুতে ছবি তৈরি করার কথা সত্যজিৎ রায় ভাবছেন না, ছবি দেখার কথা, ছবি বোঝার কথা, ছবি নিয়ে ভাববার কথা ভাবছেন। Nobody thought that the cinema was a very reliable profession or one should go into filmmaking. No, it was not that, certainly. I was thinking more in terms of a job as a commercial artist. Films of something to enjoy, not to make
myself. No, there was no question of that at all. In fact, that came very much, much, much later, even when we were running the Film Society. We were anxious to study films, not to make them, but to understand them better. Sergei Eisenstein, Akira Kurosawa, John Ford-er moto porichalokder kaj, shonge French New Wave, Italian Neorealism gharanar chobi dekha ba alochona shekhane niyomito choleche. Bharoter cholochitro itihashe sheti chilo prothom cholochitro shongothon jara feature chobir prodorshone mon dey. Obosshoi Eisenstein Pudovkin এরা বিশেষ করে এই দুজন ওর ওপরে এবং ওর সময়কার প্রায় সব ফিল্ম সোসাইটি আন্দোলন করে যারা উঠে এসছেন তারা ওই ছবিগুলো বারবার দেখতেন, তার প্রভাব তো থাকবেই। এবং ওর একটা গভীর অনুরাগ ছিল আইজেনস্টাইন, বিশেষ করে সের্গেই আইজেনস্টাইনের প্রতি। আইজেনস্টাইন ওরই মতন ছবি আঁকতেন, চিত্রনাট্য লিখতেন, সঙ্গীত বিষয়ে পারদর্শী ছিলেন এবং চলচ্চিত্রকার ছিলেন। তাছাড়া আরও একটা জিনিস, বিশেষ করে আইজেনস্টাইনের ছবিতে যে মিউজিক সঙ্গীত পরিচালনা, প্রকোফিয়েভ কি এডমান মাইজেল, এদের সঙ্গীত সত্যজিতের বিশেষ প্রিয় ছিল। আইজেনস্টাইনের শেষ ছবি ইভান দ্য টেরিবল, সেটা উনি বারবার দেখেছিলেন, বহুবার দেখেছিলেন। তার অন্যতম কারণ তার মিউজিক, এটা উনি নিজেই বলেছেন। এবং একটা খুব ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে যে কুপিকাইন বাগাবাইনে আপনি যদি লক্ষ্য করেন, দেখবেন যে ওই বরফি চরিত্রটা ম্যাজিশিয়ান বা সুন্ডি রাজপ্রাসাদের যে যে ডিজাইন উনি করেছেন, যে ভিজুয়াল স্টাইল, সেটা কিন্তু আইজেনস্টাইন এবং ইভান দ্য টেরিবল থেকে অনেকটাই নেওয়া, যদিও দুই ছবির মেজাজ একেবারেই আলাদা। সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশ, তার সার্বিক উন্নতি কল্পে আন্তর্জাতিক মানের চলচ্চিত্রেরও যে ভীষণ প্রয়োজন, সে কথা সেন, রায়, ঘটক এরা স্পষ্ট বুঝেছিলেন। সেই ভাবনাই পরবর্তীকালে ডালপালা মেলে ছড়িয়ে পড়ল ভারতের নানা প্রান্তে। জারায়নামা বলেছিলেন যে তুমি যখন ছবি করবে তুমি দেখবে অনেক উপাদান রয়েছে, অনেক এলিমেন্টস, কিন্তু তোমাকে কয়েকটা এলিমেন্টস বেছে নিতে হবে, নয়তো সব গুলিয়ে যাবে। সেই এলিমেন্টসগুলো যদি বাঁচতে পারো, বেছে সেগুলোর মধ্যে তার ডিটেল, সেই ডিটেল স্টাডি করতে পারলে তাহলে তোমার ছবিটা খুব এক্সপ্রেসিভ হবে। তো টুইটরা কিন্তু এটা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। উনি খুব কিন্তু অল্প এলিমেন্ট নিয়ে কাজ করতেন এবং ওনার যে 4:3 রেশিও, একাডেমি রেশিও, সেটার কারণ হচ্ছে ওনার চিন্তার জগৎটা ছিল, ফ্রেমিং এর জগৎটা ছিল খুব ইন্টিমেট। একটা ব্যাকগ্রাউন্ড আছে পেছনে, একটা হয়তো বিরাট ক্যানভাস রয়েছে, একটা ল্যান্ডস্কেপ রয়েছে, কিন্তু চরিত্রগুলো কাছাকাছি ক্যামেরার একটা অদ্ভুত অ্যাক্সিসকে উনি ধরে সেই কম্পোজিশনগুলো করতেন। ফলে এই ফরম্যাটটাই উনি সারা জীবন ব্যবহার করেছেন। Well, this is not something of my own creation. I mean, one would have wanted, for instance, to start a trend, a whole new trend or something like that. But we have had directors here in Bengal, a couple of directors certainly, who've been working almost simultaneously with me. They started about the same time as I did, like Hrithik and Mrinal. They were both working fairly, not Hrithik so much, Mrinal worked fairly regularly, and then Hrithik off and on. I was making a film very different from mine, very different but very powerful, I think, quite powerful. পথের পাঁচালির আগেই খেয়ালের বসে ঘরে বাইরেকে চিত্রনাট্যের রূপ দিয়েছেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিলামসন গল্পের চিত্রনাট্য সম্পূর্ণ, গ্রন্থভুক্ত হওয়ার সময়ে গল্পের হেডপিসও তাঁরই আঁকা। কয়েক দশক পার হয়ে
ঘরে বাইরেকে আমরা পেলাম, কিন্তু পর্দায় দুই মানিকের যুগলবন্দি আমাদের অপ্রাপ্তই থেকে গেল। At one time it was as an art director, Jyotirmaya Roy was making a film and he offered the job of the art director to me, which didn't happen. Eventually it was Bansi and Shubho Tagore who did the art direction of that film. And then when we decided to do Tagore's Ghare Baire, I was to be the screenwriter. I had a contract as a screenwriter with a certain producer. And my friend Harishadhan Dasgupta was supposed to be the director. It was only after I decided on Pathir Panchali, after reading the book when I illustrated it, that the idea of turning that into a film and directing myself occurred to me. So that was that. I mean, it had to be a choice of a subject, and it just so happened that since I knew this best, and I wanted to handle children, I thought I would had it in me to do so. And business of the rural countryside, which we knew quite well because my art director Bansi, who was then not an art director but a friend of mine, we used to go on weekends into the villages, just take a train and just get off anywhere. দীর্ঘ আড়াই বছরের পরিশ্রমে অবশেষে 1955 সালে মুক্তি পাচ্ছে প্রথম ছবি। এতদিন ধরে যা যা শিল্প নিয়ে নাড়াচাড়া করেছেন সবেরই এক বৈজ্ঞানিক সুন্দর মিশ্রণের নাম হয়ে উঠছে পথের পাঁচালী। সেখানে অভিনয় আছে, গল্প কাহন আছে, অঙ্কন চিত্র আছে, আলোকচিত্র আছে। সঙ্গে আসছে ধ্রুপদী সঙ্গীতের মূর্ছনা এবং অবশ্যই গভীর দর্শন। ঔপনিবেশিক শাসন বিধ্বস্ত গ্রামীণ বাংলার চলমান নাট্যরঙ্গ। তার এক বছর আগেই কিন্তু আরও এক রায়, অর্থাৎ বিমল রায় বানিয়ে ফেলেছেন দো বিঘা জমিন, যে ছবিরও অনুপ্রেরণা ছিল বাইসাইকেল থিভস। গ্রামীণ দুর্দশার বাস্তব চিত্র তুলে ধরে ভারতীয় সমান্তরাল ছবির পূর্ণ বিপ্লবের সূচনা হল, এ কথা বলাই যায়। ১৯৫২তে পথের পাঁচালীর নির্মাণ সূচনা থেকে ১৯৯১ সালে আগন্তুকের মুক্তি, এই দীর্ঘ চার দশকের ছবি জীবন। সত্যজিৎ রায় নিজেকে ভেঙেছেন, গড়েছেন, পরিণত হয়েছেন। For instance, Pathir Panchali was a great success. Aparajita was not. It was a failure from the box office point of view. And that applies to Aparajita all over the world. It's the same reaction everywhere, which is very interesting because you obviously have a kind of standard general audience reaction to a film, which regardless of where the audience is. But watching the film with the audience, one realizes there are mistakes in the film. And the mistake is not perhaps in the audience, but in the maker. Since I have tried not to repeat myself, there has been an element of risk in almost everything I have done, because I was trying out something new, something which the audience had not
seen before. So it's been like that. And also the fact is that the audience has grown over the years, has become more mature, more sophisticated over the years, partly due to the Film Society movement and partly the fact that seeing my latest film has been a sort of necessary cultural sort of necessity. And they have followed my trend very, very carefully. I'm talking only of the urban audience now. I don't really know what happens outside of the city limits. Two shot 35 is it there? Full back to? Ek to kani dip na hale to pichhe lagu. Kuch to? Okay. One rehearsal, please. The last time was fine. Let's try it. Yes. You, you're not actually reading the book, are you? No. You've got it all by heart. Okay. No, no. I want to cheat your look a bit towards the left. Okay? Yes. নির্ধারণ করেছেন সার্থক শিল্পীর সার্থকতাকে। And what interests me is density. How much can you tell? How telling can you make your images? And how much can you pack into a film without using gimmicks or whatever you call them, wish to call them, unconventional photographic or editing techniques? That sort of thing doesn't interest me to that extent very much. I think formally there are films which I have made, like Kanchenjunga, Days and Nights in the Forest, which are quite original, though they don't appear to be so, because the general storytelling is fairly simple. But they grapple with a lot of things, a lot of characters, and the attempt is to achieve clarity with a group of characters, with a group of situations which don't follow a normal narrative pattern. Satyajit Ray-er shonge amar alap bar prothom dekha hocche 1972 sale December mashe amar ekta choto boyosher akar boi publish hoyechilo to sei akar boite chhora lekhar jonno Satyajit Ray-er kache amar chobi gulo pathano hoyechilo amar tokhon 4 bochor boyosh তো উনি বললেন যে একটা 4 বছরের ছেলে এরকম ছবি এঁকেছে, আমি একটু দেখতে চাই। ওকে, তো আমি গেলাম, তো আধ ঘন্টা মতো কথাবার্তা হলো। আমার বাবা নিয়ে গেছিলেন আমাকে। বাবা যেহেতু থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন, বাবার সঙ্গে থিয়েটার বিষয়ে উনি কিছু আলোচনা করলেন। আমি ওনাকে ছবি টবি এঁকে দিলাম। উনি আমাকে একটা পোর্ট্রেট এঁকে দিলেন, আমার যে সত্যজিৎ রায়ের যে বইটা আছে প্রতিকৃতি বলে, যেখানে উনি বিভিন্ন যাদের যাদের পোর্ট্রেট এঁকেছেন তাদের একটা কালেকশান ওতে বেরিয়েছে, তো তাতে ওই আমার পোর্ট্রেটটা আছে কুশলবাবুকে মানিক জেঠু বলে। আমার স্কুল থেকে নিয়ে যাওয়া হয়, স্কুলে এক মাস বসে নিয়ে যায় প্রয়াত শ্রী পার্থ বসু মহাশয়। কথাবার্তা চালু হয়ে যায়, কিছুটা ইন্টারভিউ গোছের ব্যাপার, আমাকে ইন্টারভিউ করছিলেন উনি। স্কুল, ক্লাস, কোন পড়াশুনো কোনটা ভাল লাগে, ক্রিকেট, ফুটবল, ক্রিকেটে ব্যাটিং না ফিল্ডিং না বোলিং, ফুটবলে রাইট না লেফট উইং, বেসিক্যালি আমার সাথে বন্ধুত্ব পাতাচ্ছিল। এটা হচ্ছে চাইল্ড সাইকোলজি একটা ব্যাপার, যেটা খুব ভালো জানতো। যা গিয়ে কথা কথায় আসলো গোয়েন্দা গল্প পড়ি কি না ইত্যাদি ইত্যাদি। আমার মা পড়ি তো খুব কম, ব্যোমকেশ পড়েছি কিছু, খুব কমপ্লিকেটেড লাগে। শার্লক হোমসের অনুবাদ পড়েছি, ইংলিশে পড়িনি। আর একটু চলতি একটা ডিটেকটিভ সিরিজ পড়ি ম্যাগাজিন আকারে বেরোয়, স্বপন কুমার। বলো, স্বপন কুমার, আচ্ছা ইন্টারেস্টিং, কেন? আমরা খুব ইজি, বেশি বড় ব্যাপার নয়, মোটামুটি 2-3 পাতা পড়লে পরে আমি বুঝতে পারি কে খুনি, সেই জন্য আমার ভাল লাগে পড়তে। বাহ, খুব ভালো। ফেলুদা, কে ফেলুদা? বলো, আচ্ছা ফেলুদা পড়া হয়নি, ভালো। তো আমাকে একটা সোনার কেল্লা বই বার করে সই করে দাঁড়াতে আমি বুঝলাম সত্যজিৎ রায় অটোগ্রাফ করে আমাকে সোনার কেল্লা দিল। 73 সালের মাঝামাঝি উনি বাবাকে একটা চিঠি লেখেন, তখন তো টেলিফোন ছিল না বাড়িতে,
বাবাকে একটা চিঠি লেখেন যে আমি আমার সোনার কেল্লা বইটা নিয়ে সিনেমা করব, তো মুখ্য চরিত্র জাতিশ্বর যে ছেলেটি মুকুল তার জন্যে আমি কুশলের কথা ভেবেছি, তো তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি কুশলকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়িতে এসে আমার সঙ্গে যোগাযোগ করো। তো তারপর আমরা গেলাম, আর তারপরে সোনার কেল্লা 74 সালের ফেব্রুয়ারি মাসে শ্যুট হয়ে গেল। ফেব্রুয়ারির গোড়ার দিকে আমরা প্রায় 1.5 মাসের জন্য রাজস্থান চলে গেলাম। ট্রেনে করে আমরা সবাই গেলাম, সেটা আমার ফার্স্ট আউটিং, বাবা মাকে ছেড়ে একা একা অভিভাবক ছাড়া একটা কেউ কোথাও একটা লিবারেটেড সিদ্ধান্ত নিজেকে খুঁজে পেয়েছিল। এবং শিশু অভিনেতাদের তো অভিনয় শেখানো যায় না, তাদের একটা বলা যায় যে তুমি এটা করো, ওটা করো, সেটা করো, আর সেই রোলের সঙ্গে যদি শিশু অভিনেতার ব্যবহার তার চেহারা মিলে যায় তাহলে সেই অভিনয়টা খুব উল্লেখযোগ্য অভিনয় হয়। তো সুতরাং সেরকম কোনো কিছু আমার সোনার কেল্লার অভিনয় মনে নেই। তো পরবর্তীকালে মনে হয়েছে যে যদি বড় বয়সে প্রাপ্তবয়স্ক অবস্থায় আবার ওনার সঙ্গে কাজ করতে পারতাম তাহলে নিশ্চয়ই এমন কিছু আমি সেই ওনার ডিরেকশন থেকে নিশ্চয়ই কিছু শিখতে পারতাম, কিছু জানতে পারতাম, যেটা নিশ্চয়ই আমার অভিনয় জীবনের অত্যন্ত মূল্যবান কিছু শিক্ষা হতো। তুমি পান খাবে না? তবে আমারই দাও, তোমার আমি লস্যি খাও। আপনি এবারে খেলা দেখছেন? তোমারে দেখি না যে মাঠে যাওয়া হয় না, মানে সময় পাইনি। কিসের ব্যস্ততা? চাকরি করছে। ঠিকই, কতদিন? হ্যাঁ, প্রায় বছরখানে। বছরখানে? না, তাই তো বলি আমাদের এই সোমনা এত শুকিয়ে গেল কেন? সত্যজিৎ রায় আমাদের নাটক দেখতে এসেছিল, খুব মানে অপেরা ধর্মিক নাটক ছিল, আমি একটা এই রোল করেছিলাম, রোলটা বোধ হয় কোনো কারণে সত্যজিৎ রায় ভালো লেগে যায়। হ্যাঁ, তার চেয়ে বড়ো কথা আমি আমাকে যে এই যে উনি কাজ করেন ছবিতে, আমার একটা যাতায়াত ওর বাড়িতে ছিল, করতে করতে যখন প্রায় অনেক দিন করার পর একসময় আমি অফ হয়ে যাই, তখন উনি খুব ডেলিভারেটলি আমাকে ভীষণ করছে, ভীষণভাবে যখন পান না তখন হঠাৎ একদিন নিমাই ঘোষ ফটোগ্রাফারকে বলেন যে আমার সম্পর্কে খোঁজ খবর নিতে। তারপর যখন আমি হঠাৎ করে হাজির হয়েছি মানিকদের বাড়িতে কোনো এক ডিসেম্বরে, তখন উনি আমাকে এই ফুল ব্যাপারটা বললেন, তারপর আস্তে আস্তে কাজকর্ম শুরু হলো। যে আমি কিন্তু খুব থিয়েটার জীবনে খুব একটা মানে এই বড়ো অভিনেতা ছিলেন, খুব ছোটো ছোটো রোল করেছি সত্যিকে। সত্যজিৎ রায় এমন মানুষ যিনি আমাকে বড় রোল দিয়ে নিয়ে এলেন, এবং এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা।
উনি একটা জিনিস কখনো করতেন না, সেটা হচ্ছে মানে অ্যাক্টিং করে খুব একটা বেশি দেখাতেন। তুমি তোমার ভাবনা থেকে কী জিনিসটা আসছে সেইটাই তুমি দেখো, করে দেখো, সেটা যদি পছন্দ হয়েছে তো করে দিতে, তার বলতেন ঠিক আছে চল ওইটাই দেখি, আর যদি একটু চেঞ্জেস দরকার হতো তাহলে করে দিতে। ওর ক্ষেত্রে সবচেয়ে যে যে জিনিসটা ছিল সকলে মিলে যখন রিহার্সাল করা হতো সেইটা ওর কাছে কিছু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা এই যে সৎপথে থাকার জন্য ছটফট করছে, এই জন্য কি আশা করে, কি অপরাধ পদ্মশ দেবে? স্রেফ সততার জন্য একজন সরকারি খেতাব পেয়েছে, একটা লোক দেখাতে পারেন আমাকে? আচ্ছা আজকের দিন এমন একটা লোক দেখান তো, মানে পাবলিক ফিগার তার থেকে, যার সঙ্গে কোনো কলম করি, যার চরিত্র স্পটলেস বলে জানা গেছে, প্রমাণ পাওয়া গেছে। মিত্তির বলুন, আমি এক্ষুনি কিছু বলতে পারছি না। আচ্ছা আপনি আদর্শ জন্য প্রাণ দিতে পারেন? আর একটা ছোট্ট ঘটনা বলি, সেটা হচ্ছে সোমনাথের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট বেরোনোর পর তপতি মানে তার প্রেমিকা ফোন করেছে, তার ফোনটা আসার পর তাড়াতাড়ি কথা বলে আমি তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছিলাম, কারণ তখনও মানে ফোনটা তো কমন জায়গায় ছিল, মানে লবিতে ছিল, সামনে দিদি বৌদি দিয়েছে ফোনটা, সামনেই বসে আছে দাদা, বাঁ পাশে বাবা, তো লজ্জা দিয়ে তাড়াতাড়ি ছেড়েছে, কথাটা ছেড়ে দিচ্ছে। তো আমাকে তাড়াতাড়ি বেরিয়ে কাটকাট করে বেরিয়ে এলেন, ক্যামেরা থেকে বেরিয়েছে বলেন কাছে চলে এলেন, একবারে খুব ক্লোজ ক্লোজলি এসে বললেন শোনো প্রেমিকা ফোন করছে, প্রেমিককে একটু সময় নেবে না, কি আগে ছাড়বে কি ওকে ছেড়ে দাও, এরা যা আছে তার ছেড়ে দাও, তুমি তোমার মতো করে এখানে অ্যাক্টিং করো, কীরকম হয় এখানে এইসব ক্ষেত্রে তোমার কীরকম হয়? তার একটু লজ্জা টজ্জা পাচ্ছি, পাই তো না না লজ্জা পাওয়ার কথা নেই, কেউ হয় বলো না। তারপরে আমাকে বললেন যে আচ্ছা তুমি তো প্রমোদের বড়ুয়ার কথা প্রায় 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 বলতে আমাকে, তা একটা প্রমোদের বড়ুয়া বড় সাহেবের মতো একটা অ্যাক্টিং দেখি, তা আমি সেটা করে দেখলাম একটা মোটামুটি করে করে তারপর ভাই ভাই চট করে বেরিয়েছে বলে অফ ফার্স্ট ক্লাস। ইসলাম কালার ব্যবহার করেছিলেন, আমি সুব্রতের কাছে শুনেছি যে ওরা মিরার দিয়ে আলো প্রতিফলিত করে ঘরের মধ্যে ফেলত আর বাকিটা পুরোটাই আউটডোরে, এবং মানে ওই কুয়াশার মধ্যে শুটিংটা, তখন ইসপ্যান কালার ফিল্ম খুব স্লো স্পিড ছিল, কিন্তু এত সুন্দর করে ওরা ট্রিট করেছিল এক্সপোজার বা মানে কোন অ্যাঙ্গেল থেকে তুলবো সেগুলো এত সুন্দর করে করাতে কাঞ্চনজঙ্ঘার মধ্যে ওরকম একটা সুন্দর টোন আমরা দেখতে পাই। আরেকটা ছবি যেটা পরবর্তীকালে খুব আলোচিত হয়েছিল, অনেকে বলেছিলেন যে অশ্বিনী সংকেত একটা ফ্যামিলির ওপর ছবি, এত রং কেন, মানে এত সবুজ মাঠ, এত সুন্দর গ্রাম, সেখানে সত্যজিতের একটা নিজের মত ছিল যে এই দুর্ভিক্ষ তো মানুষের তৈরি, প্রকৃতি তো সুন্দর রয়েছে, মানে মাঠ ঘাট তার বাংলার শ্যামল সবুজ মাঠ ঘাট তো সুন্দর রয়েছে, মানুষই ক্রাইসিস তৈরি করছে। তারপরে আমার নিজের খুব প্রিয় লাগে, প্রিয় শটস লাগে, হঠাৎ করে একটা লম্বা লং শট সিলুয়েট দুটো ফিগার, একজন এসে প্রথম হাতটা বাড়িয়ে বলে যে চালাবে, এই প্রথম অশনির সংকেত আমরা কী বলে একটা দুর্ভিক্ষের একটা
কোন একটা ইয়ে পাচ্ছি, সিগন্যাল পাচ্ছি, ইমপেন্ডিং ডেঞ্জার। বাবু গাড়িটা একটু থামাও তো। নমস্কার, আপনার কাজ হয়ে গেল? আমার নাম শ্রী দীনবন্ধু ভট্টাচার্য, থাকি এই পাশের গায়ে, ওই বাসান গায়ে। কি ব্যাপার বলুন? আমি না খেতে পেয়ে মরছি পণ্ডিত মশাই। ঘড়ি একদলা চাল নাই, চালের দাম 60 টাকা থেকে 6.5 টাকা হয়ে গেছে। বলেন তো কি ভালো দেখতে পাই না, কাজ কম হয়ে গেছে, কমে বয়স হয়েছে 69, পুষি এক গাদা। এই সম্বন্ধে আর আমি আপনি আজ যা পেলেন তা থেকে যদি আমাকে যৎসামান্য কিছু দিয়ে যান, তাহলে চাল আর ডাল হলেই হবে। আমাদের গায়ে তো এদিকে চালের দাম যুদ্ধের দরুন নাকি চালের দর বেড়ে যাচ্ছে। যুদ্ধের জন্য জাপানিরা নাকি সিঙ্গাপুর নিয়ে নিয়েছে, তাই চালের দাম বাড়বে, সর্বত্রই বাড়বে, আরো বাড়বে। ক্যাপ্টেন স্পার্কে খুঁজে পাওনি একটা মজার গল্প আছে। ইনফ্যাক্ট বেনারসে আউটডোর শুটিং স্কেডিউল সব ফাইনালাইজ হয়ে যায়, কিন্তু ক্যাপ্টেন স্পার্ককে আর খুঁজে পাওয়া যায় না। তো বিভিন্ন স্কুলে গিয়ে নানান জায়গায় গিয়ে যখন পাওয়া যায়নি, তখন জেঠুর কাছে একটা ক্যাপ্টেন স্পার্কের স্কেচ ছিল, সেটা উনি দেন ওনার ইউনিটের সবাইকে। তো সেটা দেখেই ওনার এক অ্যাসিস্ট্যান্ট মিস্টার পুনু সেন উনি আমাকে রাস্তায় দেখেন, তারপরে আমাকে ফলো করে বাড়িতে এসে বাড়ির লোকজনের সঙ্গে কথা বলে সেদিন বিকেলেই আমাকে জেঠুর বাড়িতে নিয়ে যাওয়া হয়। তো ওখানেই সব কথাবার্তা বলে সব ফাইনালাইজ হয়ে যায়। অ্যান্ড উইদিন উইকস টাইম আমরা চলে গেছিলাম বেনারসে ফর দি আউটডোর শুট অফ জয়বাবু ফেলুনাথ। দেখেছেন কাণ্ড? আপনি একটা কিছু করুন, মনে হয় পেটে ভেতরে কিরকম করছে। ও ছেলে আমাদের কথা শুনবে না, ভেতরে চলুন। আমি প্রথম ক্যামেরা ফেস করি ওয়াজ ইন বেনারস। আমার এখনো মনে আছে প্রথম শটটা ছিল যেখানে ফেলুদা ক্যাপ্টেন স্পার্কের ঘরে আসে। তো তখন আমি কাউকে চিনতাম না, তাই জন্যে প্রথম কদিন আই ওয়াজ জাস্ট টু ফিগার আউট, আই ওয়াজ ট্রাইং টু ফিগার ইট আউট কী হচ্ছে। কিন্তু তারপরে সেটে সবার সাথে আলাপ হয়ে যায়। আমার আর একটা অস্ত্র আছে, সেটা চোখে দেখা যায় না। কি? মগজ অস্ত্র, সেটা এইখানে থাকে। সেটা মাঝে মাঝে ঘ্যাচাং করে মানুষের মনের ভেতরে ঢুকে পড়ে মানুষের সব মনের কথা জেনে নেয়। জয়বাবু ফেলুদাতে মজার ব্যাপারটা যেটা হলো যে আমরা সাধু সেজে গাড়ি থেকে নামলাম, দশাশ্বমেধ ঘাটের দিকে যাব, শুটিং শেডিউলটা জোনটা ওখানে ছিল, আর সেটা থেকে ঘাটটা দূরে এবং একটু বাজার টাইপের ব্যাপার, দোকানপাট এটাকে ক্রস করে ঘাটে যেতে হয়। তো আমাদের তো খুব সাংঘাতিক সাধু ড্রেস হয়েছিল, আর গাড়ি থেকে সাধু গামছে মানে খুব বড় আকারের সাধু হবে, এরকম ভক্তরা ওখানে তো ভক্তগুলো ঘুরে বেড়ায় সারাক্ষণ। আমাদের দেখে জটায়ুকে সাষ্টাঙ্গে প্রণাম করলো একজন ভদ্রলোক, একজন লোক, তিনি ভাবলেন খুব বড় সাধু এসছেন, গাড়ি থেকে নামছেন, বেশ ভালো জামা কাপড়ে, সাধু ড্রেসটা খুব ভালো আর বেশ জটা ফটা ইত্যাদি ইত্যাদি। তো জটায় দেখলাম একদম মোটামুটি মানে সন্তোষ কাকু একদমই বিচলিত না হয়ে তথাস্তু বলে ফেললেন। আমার কাছে খুব হাসি পেয়েছে যে আমাকে কেউ প্রণাম করতে এসছে, আমার তোমার বয়স 19, সুতরাং ওই ব্যাপারটা থেকে অভ্যস্ত হয়ে আমার বাবার ছবি কল্পনা, সেটা মানিক কাকা বহুবার দেখেছেন, মানে এবং মানিক কাকার একেবারে মানে ফ্রেম বাই ফ্রেম কল্পনার সব কিছু একেবারে মনে একদম গেঁথে গেছিল। তারপরে তো মানে আমার সঙ্গে যখন আলাপ হয়, আমি যখন মৃণালদার হাত ধরে মৃণাল সেন আমাকে প্রথম ইন্ট্রোডিউস করেন মানে মৃগয়াতে, এবং তারপরে প্রত্যেক আর্টিস্টের
মানে এটা একটা স্বপ্ন, মানে যে মৃণাল দার সঙ্গে কাজ করেছি এবং মানিক কাকার সঙ্গে কাজ করার তো একটা বিশাল একটা মানে সুপ্ত ইচ্ছে ছিল। আমার এত সৌভাগ্য যে উনি আমাকে নিলেন, এটা একটা বিশাল ব্যাপার। এবং প্রথম ছবিটা যখন মানে আরম্ভ হওয়ার আগে উনি বলেছিলেন যে, তখন ওনার উনি খুব অসুস্থ, তো বলেছিলেন আমি জানি না ডাক্তার, আমাকে আমার দুটো গল্প ভাবা আছে, ডাক্তার কোনটা আমাকে মানে মানে পারমিশন দেবেন ছবি করার আমি জানি না, একটাতে একটু আউটডোর আছে আর একটা পুরোটাই ইনডোর, তবে দুটো যেটাই করি না কেন তখন আমাকে মম বলতেন এবং তুই বলতে আরম্ভ করেছেন, বললেন যে তুই আছিস। মানে এটা আমার কাছে শোনা যে উনি দুটো গল্প ভাবা আছে, উনি যেটাই করুন না কেন উনি আমাকে নেবেন, এটা মানে আমি আমি ভাবতেই পারছি না, মানে এটা আমি বিশ্বাস করতে পারিনি। আর তারপরে তো গণশত্রু হলো, আর গণশত্রুর প্রথম দিন মানে অদ্ভুত একটা ব্যাপার হয়েছিল যে যখন প্রথম একটা শর্ট দিলাম, আমার ভীষণ ভয় করছে মা, আমার কি কম করছে, যারা ভালো তারাই যে সবচেয়ে বেশি কষ্ট পায়। তো মানিক কাকার ইউনিটে বোধ হয় এটা একটা যে প্রথম যে মানে মানিক কাকার ছবিতে অভিনয় করে এবং ফার্স্ট শর্টটা দেওয়ার পরে সবাই হাত তালি দেয়। তো আমার ফার্স্ট শর্টটা দেওয়ার পরে মানিক কাকা মানে প্রশংসা যেটা করার সেটা বললেন, এবং হাততালি যখন দিতে সবাই পুরো ইউনিট হাততালি দিচ্ছেন, তখন ইন্দ্রপুরী স্টুডিওতে শুটিং হচ্ছিল আর ওখানে ওপরে অনেক মানে হাজার হাজার পায়রার বাসা আছে, ওখানে এরকম চট দেওয়া আছে ওপরে সিলিংটা আর তার মধ্যে পায়রার বাসা। তো সেখানে যে তালির আওয়াজে হঠাৎ সেই পায়রাগুলো বেরিয়ে আর ঘরের মধ্যে সব উড়তে আরম্ভ করলো, মানে আমার না ওইটা আমি বলে বোঝাতে পারবো না যে কি আমার একটা অনুভূতি হয়েছিল। তারপরে তো মানিক কাকা শাখা প্রশাখা করলেন এবং সেখানে শাখা প্রশাখা মানে উনি বলেইছিলেন যে হয় গণশত্রু করবেন বা শাখা প্রশাখা, দুটো যেটাই করি না কেন আমাকে নেবেন। তো গণশত্রু করার পরে যখন শাখা প্রশাখা করলেন, তখন আবার আমার সৌভাগ্য হলো সেখানে করার। আমার স্বামী আমার বন্ধু কোনোদিনই হবে না, এটা ঠিক, তবে কিছুদিন ধরে ওর মধ্যে একটা চেঞ্জ লক্ষ্য করছি, আর সেটা ভালোর দিকে। ও রেসে মাঠে এখনো যায়, তবে সকাল সকাল বাড়ি ফেরে, ড্রিঙ্কিংও অনেক কমিয়ে দিয়েছে। আর অনেকদিন আগে ওর যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগত, ওর সেই প্রাণ খোলা হাসি, সেটা আবার মাঝে মাঝে শুনতে পাই। এসবের কারণ কি আমি জানি না, তবে আমার মনে যে একটা অশান্তির ভাব ছিল সেটা অনেক কমেছে। ছবির নির্মাণ বা মেজাজ অনুযায়ী পর্বান্তর ঘটছে। আমার কাছে সত্যজিতের ছবি সবচেয়ে উত্তেজনাময় লাগে, মানে পড়তে সবচেয়ে উত্তেজনাময় লাগে যখন সত্যজিতের ক্লাসিক সাহিত্যের সাথে একটা সংলাপে যাচ্ছেন। আমি হয়তো সংলাপ, ডায়ালগ, করেসপন্ডেন্স এই জিনিসগুলো বলবো, শিল্পকর্ম আছে যেটা সাহিত্যধর্মী, এদের সম্পর্কটা কত রকম হতে পারে সেটা সেটা ওনার ছবিতে আমি একটা উদাহরণ দিয়ে আমি ছোট একটা উদাহরণ দিয়ে শেষ করব। সেটা হচ্ছে যে অপরাজিত আমরা দেখছি, অপরাজিত একটা সময় আমরা দেখছি যে অপু শিক্ষিত হয়ে উঠছে, স্কুলে যাচ্ছে, অপুকে তার স্কুলের প্রিন্সিপাল নানা ধরনের বইপত্র দিচ্ছেন, বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি। সেই সময় হঠাৎ একটা জায়গায় দেখা যাচ্ছে যে সর্বজয়া বাড়িতে আসে এবং অপু আফ্রিকা আফ্রিকা করে চেঁচিয়ে একজন আফ্রিকান ট্রাইবাল সেজে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। Ah!
এবং এই যে জায়গাটা, এই দৃশ্যটা আপাতভাবে আমাদের কাছে খুব কমিক একটা দৃশ্য হিসেবেই আছে, আমাদের স্মৃতিতে আছে, কিন্তু একটু ভেবে দেখুন এই দৃশ্যটা কিসের রেফার করছে, কোন জিনিসটা। ছবিটা ওখান থেকে প্রায় এক ধরনের এক্সপ্যানশন ঘটিয়ে, ওই মুহূর্তটায় এক্সপ্যানশন ঘটিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে অ্যাডাপ্ট করছে। অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যিনি ঘাটশিলা পেরননি, অথচ যিনি চাঁদের পাহাড়ের মতো একটা অ্যাডভেঞ্চার গল্প লিখেছেন, যেটা আমার মতে বিশ্বের সেরা অ্যাডভেঞ্চার গল্প, যেখানে পুঙ্খানুপুঙ্খভাবে আফ্রিকাকে উনি কল্পনা করতে পারছেন সেফ বই পড়ে এবং কল্পনার মাধ্যমে, ওই মোমেন্টটায় যেন ছবিটা শুধুমাত্র আর অপরাজিতর অ্যাডাপ্টেশন নয়, ওটা তখন হয়ে উঠছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আন্তর্জাতিক কল্পনা, যে আধুনিক কল্পনা, তার একটা ছোট্ট অ্যাডাপ্টেশন, এবং সেইটা রেফার করে বেরিয়ে যায়। এইভাবে যদি দেখতে হয় তাহলে দেখা যাবে ওনার ক্ষেত্রে, ওনার কিন্তু ওনার যে ছবির ক্ষেত্রে নানাবিধ ইনোভেশনস ইন অ্যাডাপ্টেশন আছে, এবং এই যে সাহিত্য এবং সিনেমার মধ্যে যে একটা প্রচণ্ড সৃষ্টিশীল একটা সংলাপ, সেই জিনিসটা কিন্তু আমাদের আরো আবিষ্কার করা বাকি সত্যিটা ছবির মাধ্যম দিয়ে। But tell me, did you plan it as a trilogy when you first started Pathe Panchali? No, question of that. In fact, I couldn't see beyond just one film at that point when I made Pathe Panchali. But it was only after the acceptance of Pathe Panchali by the public in Calcutta itself, before it won prizes or anything, that I really decided to give up advertising and go into filmmaking. And then I looked for a second subject for a while. Then it suddenly struck me that why not make another film about Oppu? অপর্ণা, তোমার অনুশোচনা হয় না? কি হয় না? অনুশোচনা? অত শক্ত কথা বুঝি না। আফসোস বুঝো? আফসোস বুঝি। আফসোস হয় না? কিসের আফসোস? তাও বুঝিয়ে দিতে হবে? হ্যাঁ হবে। বড়লোক বার ফসকে গেল তাই আফসোস? হাসছ? না হাসছি না, কাঁদছি। তোমার নিশ্চয়ই আফসোস হয়, তুমি আমাকে বলো না। তা হয় বই কি, কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম। চলো। কোথায়? ঝিয়ের খোঁজ করতে। এই শোনো, কি ছেলে মানুষই করছো, উঠে এসো। সরব, মাইনে দেবে কি? আর একটা টিউশনি নেব। তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিও। কেন? এমনিতেই তো অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো, তার উপর আবার। আর উপায় কি বলো? আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও। তারপর? তারপর আমার গরিব বর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে। আর আমার কোনো অনুশোচনা থাকবে না। Thank you.
that this was the first redevelopment project, the new Motibagh colony. We monetize 3 acres of land where the Leela Hotel has come, and thereafter the same money was invested.